আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? অনেক দিন পরে আমার আশা পূর্ণ হলো। আমার স্বপ্ন ছিল আমি একটা ক্যামেরা নিব, আমি আজকে নিলাম। ওইটার নাম কি? Canon M50 Mark II মিররলেস ক্যামেরা। তো আমরা আজকে এটা আনবক্সিং করব। দেখলে মাশাআল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে মাইক্রোফোন। একটা মাইক্রোফোন, একটা স্ট্যান্ড, আর এটা হচ্ছে আমার ক্যামেরা। আর ক্যামেরা দেখে রাখি এই হলো স্কেল। অনেক দিনের স্বপ্ন আমার। এটা হচ্ছে বুক। ওইটা দেখি। তো দেখছেন, আমার জীবনে শেষ করতে পারবো না এটা। হ্যাঁ, ইচ্ছা থাকলে ভয় হয় সব কিছুতে। এটা হচ্ছে লেন্স। লেন্স কি? একটা 15-45 লেন্স, লেন্স। আর এটা হলো বেল্ট ক্যাননের। এই হচ্ছে বডি। মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আমার স্বপ্নের, আমার ক্রাশ। দেখছেন? আমি ক্রাশ না? দাঁড়া আমি দেখি। আমি ক্রাশ না? অনেক দিনের স্বপ্ন আমার। একটা মিররলেস ক্যামেরা নিয়ে ফেললাম আজকে। তো দেখি এটা কানেক্ট করি। কানেক্ট করার পর ওই নিজেও তো জানি না। হয়েছে এখন। হ্যাঁ, আমার অনেক দিন ইচ্ছে ছিল একটা ডিএসএলআর নিব। তো ডিএসএলআর আর নেওয়া হয় নাই। আজকে নিয়ে ফেললাম মিররলেন্সের কয় টাকা Canon দিয়ে নিছ? M50 Mark II। এটার আমি নিছি ওমান থেকে। আমরা আছি ওমানে। এটা আমি ওমান থেকে নিছি। পুরো কম্বো প্যাকটা 300 রিয়াল দিয়ে। ওমান কোন ওমানে 300 ওমান রিয়াল। কোন জায়গায় থেকে নিছ? আমি ওমানের লুলু থেকে নিছি। এটা লুলু। এটা বাংলাদেশের কয় টাকা পড়বে? বাংলাদেশে কত পড়বো জানি না। এখানে ওমানে নিছি, ওমানের রিয়াল হিসেবে এখন নিছি 300 রিয়াল, প্রায় বাংলাদেশে 80,000 টাকা। 81,000 টাকা, সরি। আচ্ছা, তোমার এটা যদি আমি ফেলে দিই কি করবা? ভালো। আমরা দেখেন, এখান থেকে কি করবে? ডিসপ্লেটা এখান রোটেট থেকে করা কি যায় করবে? 360। এখান থেকে কি করবে? দাঁড়াও, ওপেন হলো। আমরা এখন একটা ছবি তুলবো। দেখা আমার ক্যামেরাম্যানের, মিস ওয়াইফ। আমার ক্যামেরাম্যানের ছবি। দেখি মাশাআল্লাহ, আমার ক্যামেরাম্যানের ছবি তুলে ফেলছি। দেখি। না, এই যে দেখেন, এখন আমার নিজের ছবি তুলবো। আমি দেখি না, আমার ছবি ক্যামেরাম্যান, দেখি আমার না। একটা ছবি তুলে দাও। কোন দিকে তুলে? এটা তো এটা তুলে তুলে দাও। এটাতে? আমার ক্যামেরাম্যান, এটা অনেক ভারী। এটা কই আপনি দেখতে পারবেন না। আচ্ছা, এই হাতে দেন এবার। আমি তুলি। এ হাতে দেন। হুম, বন্ধ হয়ে গেছে কেন? হয় নাই। দেখি আমার ক্যামেরাম্যানে কি ছবি তুলছে আমার। অনেক সুন্দর হয়েছে না? ও সবাই দেখেন, আমার ক্যামেরাম্যান আমার ছবি তুলছে। ছবি তুলছে দেখেন কত এদিকে দাও। সুন্দর করে। আমার কি ক্যামেরাম্যান আমার। সরি দাও, সুন্দর করে। আসলে এটা অনেক ভারী, আমি পারতেছি না। সবাই দেখছেন। দাও না, আমি একটা ছবি তুলে দিই। দাও, তুমি দাও, আমি একটা ছবি তুলতে ওই বলছি। এত গেল হতাম। তো সবাই দেখছেন, এটা হচ্ছে আমার অনেক দিনের সব নিয়ে ফেললাম মিরর লেন্স।
আজকে তো হবে উড়াধুরা ভিডিও আমার। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাই বাই।